হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাকে বেঞ্চ গ্রিনটা দেখানোর চেষ্টা করব। ইনকো ব্র্যান্ডের 150 ওয়াটের একটা বেঞ্চ গ্রিনটা দেখানোর চেষ্টা করব। এছাড়া আপনার 350 ওয়াট আছে, এটা হচ্ছে আপনার 150 ওয়াটের বেঞ্চ গ্রিনটার। তার আগে বলে নিচ্ছে বেঞ্চ গ্রিনটার ব্যবহার করা হয় কী কাজে। আপনার বিভিন্ন ধরনের লোহার জিনিস দাঁড় দিতে পারবেন, লোহার জিনিস হচ্ছে আপনার প্লেন করার কাজে। এছাড়াও নানান ধরনের কাজে হচ্ছে বেঞ্চ গ্রিনটার ব্যবহার করা হয়। এটা 150 ওয়াটের 220 থেকে 240 ভোল্টেজে 50 হাজে এটা স্পিডে চলে। পার মিনিটে আপনার হচ্ছে 2950 RPM এটা স্মুথলি হচ্ছে রান করে। এটা দুই সাইডে হচ্ছে আপনার দুই পাথরের হচ্ছে আপনারা স্টোন পাবেন, যেটাতে হচ্ছে আপনার এটা রান হয়। সাইডে দেখতে পাচ্ছেন এই স্টোনগুলো আলাদাও পাওয়া যায় আমাদের কাছে, আপনাদের আলাদা প্রয়োজনে আলাদাভাবে নিতে পারবেন। এই হচ্ছে মূলত মেশিনটি দ্বারা হচ্ছে বিভিন্ন ধরনের লোহা প্লেন করার কাজ থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের আপনার আসবাবপত্র হচ্ছে আপনার কেচি, বিভিন্ন ধরনের কুড়াল দাঁড় দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনি মেশিন দিয়ে ইউজ করতে পারবেন। তাছাড়া আরও নানান ধরনের কাজে হচ্ছে এটা ব্যবহার করা হয়। এখানে আপনার আলাদাভাবে সেফটি গার্ড দেওয়া আছে, উপরে আপনার সেফটি গার্ডগুলো আপনার ফিটিং করে নিতে হবে, যাতে আপনার লোহার কোনো ছিটা যাতে আপনার চোখে না হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সেফটি গার্ড দেওয়া আছে। আমি সেফটি গার্ডগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বডির হচ্ছে মেটাল বিল্ট। আমাদের প্রতিটা প্রোডাক্টে হচ্ছে আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনার কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন 64 জেলায়। এসে পড়ুন সুন্দরবন, জননী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাটগুলো দেওয়া আছে ফিটিং করার জন্য। আপনার আলাদা যে সেফটি গার্ড দেওয়া আছে সেগুলো ফিটিং করার জন্য আলাদাভাবে যে নাটগুলো প্রয়োজন সেগুলো এটার মধ্যে দেওয়া আছে। একটা ম্যানুয়াল গাইড পাবেন। আর আমাদের প্রতিটা মেশিন হচ্ছে প্রাইসটা আপ ডাউন করে, সেটার আপডেট প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আপডেট প্রাইসে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আমাদের কাছে আপনারা 5000 অধিক হচ্ছে হ্যান্ড টুলস, পাওয়ার টুলস রয়েছে। বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।